হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। নমস্কার, আমি দেবাশিস, একজন ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজিস্ট পাস আউট ফ্রম দিশান হসপিটাল অ্যান্ড হার্ট ইনস্টিটিউট, কলকাতা। আজ চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজ আমরা জানবো এয়ার লিকুইড কোম্পানির আরিয়ানজি ভেন্টিলেটর সম্বন্ধে। ভেন্টিলেটরের মোডস, প্যারামিটার্স, সেটিং সমস্ত কিছু জানবো আমরা আজ এই ভিডিওতে। প্রথমে চলে আসবো ভেন্টিলেটরের পেছনের দিকে। পেছনের দিকে এলে আমরা দেখতে পাবো এটা একটা অক্সিজেন সাপ্লাই পোর্ট। নেক্সট, এটা পাওয়ার কর্ড এবং এটা একটা মেনলি টারবাইন বেসড ভেন্টিলেটর এবং এটা একটা এয়ার সাপ্লাই পোর্ট। নেক্সট, এগুলো ছাড়াও আমরা ভেন্টিলেটর অন এবং অফ করার জন্য একটা সুইচ দেখতে পাবো। প্রথমে আমরা ভেন্টিলেটরের সুইচ অন করে নেব। অন করার পর আমরা ডাইরেক্ট ভেন্টিলেটরের স্ক্রিনে চলে আসব। স্ক্রিনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। স্ক্রিনে আসার পর আমরা ঠিক এরকম একটা স্ক্রিন দেখতে পাবো। স্ক্রিনে আমরা ভেন্টিলেটরের সমস্ত প্যারামিটারস, মোডস এবং গ্রাফ, অ্যালার্ম অ্যালার্ম নব এবং পেশেন্টের কতটা ডেলিভারি হচ্ছে সেটা দেখার জন্য বিভিন্ন ধরনের প্যারামিটারস। তো প্রথমেই আমরা ক্যামেরাম্যানকে বলবো যে একটু সামনে আসার জন্য, যাতে দর্শকদের দেখতে সুবিধা হয়। তো আমরা মোডসের জায়গায় হাত দিলে বিভিন্ন ধরনের যে মোডস থাকে সেগুলো চলে আসবে, যেমন ভিসিভি মোড, ভলিউম কন্ট্রোল ভেন্টিলেটর। নেক্সট আমাদের থাকে পিসিভি মোড, প্রেসার কন্ট্রোল ভেন্টিলেশন। নেক্সট থাকে এসআইএমভি মোড, সিনক্রোনাইজ ইন্টারমিটেন্ট ম্যান্ডেটরি ভেন্টিলেশন। নেক্সট বাইপ্যাপ, নেক্সট সিপ্যাপ। এরকম বিভিন্ন ধরনের আমাদের মোডস থাকে এবং বিভিন্ন ধরনের আমরা প্যারামিটার্স দেখতে পাই, যেমন টাইডাল ভলিউম, রেসপিরেশন রেট, আই/ই রেশিও, পিফ, এই ধরনের প্যারামিটার। টাইডাল ভলিউম মেনলি আমরা পেশেন্টের বডি ওয়েট অনুযায়ী সেট করে থাকি। পেশেন্টের বডি ওয়েট আইডিয়ালি যদি 50 কেজি হয় তাহলে 50 × 10 = 500। নেক্সট আমাদের রেসপিরেশন রেট নর্মালি আমরা 12 to 16 সেট করে থাকি। নেক্সট আমাদের আই/ই রেশিও। আই/ই রেশিওটা আমরা মেনলি 1:2 অনুপাতে সেট করে রাখি। যদি ইন্সপিরেটরি একটা হয় তখন এক্সপিরেশন দুটো হবে। নেক্সট আমাদের পিপ থাকে, পজিটিভ অ্যান্ড এক্সপিরেটরি প্রেশার। পিপ যেটা আমরা নর্মালি 5 to 6 সেট করে রাখি এবং আমরা ভেন্টিলেটরের ধারে একটা নব দেখতে পাবো। সেই নব ঘুরিয়ে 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 আমরা বিভিন্ন কিছু বাড়ানো কমানো প্যারামিটারের সেগুলো আমরা করতে পারবো। নেক্সট আমরা যেটা দেখতে পাবো ভেন্টিলেটর পেশেন্টের কতটা ডেলিভারি হচ্ছে সেটা ভেন্টিলেটরের স্ক্রিনের ডান দিকে আমরা সেই প্যারামিটারগুলো দেখতে পাবো এবং গ্রাফও দেখতে পাবো, যে গ্রাফ দেখে আমরা বুঝতে পারবো পেশেন্টকে কতটা ডেলিভারি হচ্ছে, ইটসেট্রা ইটসেট্রা। এবং অ্যালার্ম কর তো থাকেই। তো এইটুকুই আমাদের আজ ভিডিও। দেখা হবে পরের কোনো ভিডিও। টাটা।